এই যে সৌদি আরবে বৃষ্টিতে ভিজে ভিজে আজকে ভিডিও বানাচ্ছি। বৃষ্টিতে ভিজতে আসলে অনেক ভালোই লাগে। আর বৃষ্টিতে ভিজার উদ্দেশ্য হলো, এখন ডিউটিতে যাচ্ছি, বৃষ্টিতে ভিজে ভিজে কি করব, প্রবাসী তো, কাজ তো করতেই হবে। ফ্যামিলির কথা চিন্তা করে, সবার কথা চিন্তা করে, ঝড় হোক বৃষ্টি হোক কাজে যেতে হয়। পাশে আছি, পাশে থাকবেন। ভালো আছি, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।